হ্যালো এভরিওয়ান, কি খবর? কেমন আছেন সবাই? দিস ইজ পূজা ভৌমিক, ওয়েলকাম টু মাই ওয়ার্ল্ড। আমরা এখনো ফুকেটেই আছি এবং নাইহার্নেই থাকছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন বাইরে আসি তখন দেখছি যে বৃষ্টি হয়েছে, বেডটা ভিজে গেছে, চারিদিকে অন্ধকার। আর আমাদের আজকে একটা আইল্যান্ডে যাওয়ার কথা। তো আমরা কিভাবে যাব সেটা নিয়ে বেশ টেনশন করছিলাম। তারপর ধীরে সুস্থে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ব্রেকফাস্ট করে দেন আমরা আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হব। আমরা ফিফি আইল্যান্ডে যাওয়ার কথা আজকে। কি হবে, মন খারাপ হয়ে আছে এই জন্য। প্রচণ্ড আকারের বৃষ্টি হচ্ছে, সারা রাত গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, আর এখন একটু প্রচণ্ড আকারের বৃষ্টি হচ্ছে। আর ইউজুয়াল সমুদ্র উত্তাল। কিছুক্ষণ পর বৃষ্টি একটু কমে গেলে আমাদের যে ভ্যানটা নিতে আসার কথা ছিল, মাইক্রো ভ্যানটা, সেটা চলে এসেছিল এবং আমাদেরকে কল করলে আমরা চলে আসি। তারপর আরও 2টা কাপলকে তারা পিক করার পর আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে পৌঁছতে থাকি। এটা হলো আমাদের সেই বিচটা যেটার পাশেই আমরা থাকছিলাম, নাইহার্ন বিচ। তো সেখান থেকে আমরা গিয়ে সোজা চলে যাই ফুকেট পেয়ারে যে কিছুক্ষণ দাঁড়ানোর পর বৃষ্টি থেমে যায় এবং লুক অ্যাট দ্য ওয়েদার। মানে কয়েক মিনিটের মধ্যে কিভাবে ওয়েদার চেঞ্জ হয়ে যায় এটা আমি জীবনে প্রথম দেখলাম। উই এনজয়েড আ লট দ্যাট টাইম, কারণ এত সুন্দর লাগছিল যে এত কড়া বৃষ্টির পরে এত কড়া সুন্দর মিষ্টি রোদ উঠেছিল। পুরো টাইমটা আমরা অনেক এনজয় করেছিলাম। আমরা একদম ভিতরে যাইনি, ভেতরে এসির রুমও ছিল যেখানে বসার সুব্যবস্থা ছিল, আবার নর্মাল রুমও ছিল যেখানে সবার বসার ব্যবস্থা ছিল। এবং এই যে রুফটপে প্রীতমের অবস্থা দেখেন কি করে রেখেছে চোখ মুখ রোদের জন্য। রুফটপেও এরকম খোলা অবস্থা ছিল। যেহেতু আমাদের একটু মোশন সিকনেসের প্রবলেম আছে, দ্যাটস ওয়াই আমরা চুজ করলাম আমরা প্রকৃতি দেখতে দেখতে এনজয় করতে করতে রুফটপেই যাব। তাতে আমাদের বাতাসও লাগবে এবং কোনো রকম সিকনেস হবে না। এখানে একটা মজার ঘটনা হয়েছে। এখানে একটা ব্রিটিশ আঙ্কেল ছিল, সে রোদের কারণে আর বসতে না পেরে ওখানেই টান হয়ে শুয়ে পড়ছে এবং শুয়ে সে জুতো দিয়ে মুখ ঢেকে রেখেছে। তো আমি বললাম, প্লিজ টেক মাই হ্যাট, ইউ ক্যান ইউজ ইট। ফার্স্টে সে খুবই বললো যে না দরকার নাই, বাট পরে ঠিকই নিল, বেশ কিছুক্ষণ ইউজও করলো, পরে আবার উঠে বসলো। দেখেন ওই যে দূরে ওখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর কিন্তু আমাদের এখানে আবার রোদ। দেখা যাক সামনে কি হয়। আমরা আমাদের রোদ এবং বাতাস সব কিছুই খুব এনজয় করছিলাম, খুবই মজা করছিলাম, গল্প করছিলাম। প্রীতমের একটু শরীরটা খারাপ লাগছিল কারণ প্রচণ্ড হাই ওয়েভ ছিল। এর মধ্যেই চলে আসলো মেঘ। আমরা অলমোস্ট পৌঁছায় গেছি। এই যে আইল্যান্ডের আশেপাশের অন্যান্য আইল্যান্ডগুলো দেখতে দেখতে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এরই মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। প্রচণ্ড বৃষ্টি শুরু হতে লাগলো এবং আমরা তো ফুল অন মস্তি, আমরা পুরো বৃষ্টিটাই ভিজেছিলাম। বেচারা মোশন সিকনেসের জ্বালায় মরে যাচ্ছে, তারপরে নামছে বৃষ্টি। তো
বলতেছি মোশন সিকনেসের জ্বালায় হচ্ছে যে আপনি কোথা অবশেষে বৃষ্টি দেখতে দেখতে এবং এনজয় করতে করতে আমরা চলে আসলাম ফিফি আইল্যান্ডে। ফিফি আইল্যান্ডে আসার পরে আমরা কি কি করলাম কি না করলাম দেখা যাবে পরবর্তী ব্লগে। টিল দেন, টাটা।